ওয়েলকাম টু রসিক বাঙালি। কেমন আছো বন্ধুরা? আজকে আবার তোমাদের জন্য নিয়ে এসেছি চা। শুধু চা আনিনি, চায়ের সঙ্গে টাটাও এনেছি। আবার তোমাদের জন্য এনেছি পকোড়া। কিসের পকোড়া ভাবছো? আজকে একদম অন্যরকম পকোড়া। কি জানো তো, একদম নিরামিষ নিরামিষ যারা বন্ধুরা আছে তাদের জন্য মূলোর পকোড়া। খেতে একদম পেঁয়াজির মতো হয়, কিন্তু পেঁয়াজের কোনো নামগন্ধ নেই। তাহলে দেখে নেওয়া যাক কী করে বানাই আমরা মূলোর পকোড়া। যা যা লাগবে বলে দিই: ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, হলুদ, বেকিং সোডা অপশনাল, দিতেও পারি নাও দিতে পারি। বেকিং পাউডার, সোডা না, পাউডার অপশন, দিতেও পারি নাও দিতে পারি। চাট মশলা হয়ে যাওয়ার পর উপর থেকে জাস্ট ছড়িয়ে দিলে খেতে দারুণ লাগে। লাগছে মূলো, তোমার কুড়িয়ে নেওয়া মূলো, আর লাগবে তোমার হচ্ছে ব্রেড ক্রাম্বস। এইগুলো দিয়ে তবে শুরু করা যাক। হ্যাঁ, যেটা মেন জিনিস লাগবে বেসন। বেসন দিয়ে এটা তো করবো। প্রথমে বেসনটাকে একটু জল দিয়ে মেখে নেওয়া হবে। আমার সঙ্গে সাহায্য করছে আজকে ঝুমা। ভালো করে জল দিয়ে, বেসনটা ফাটানোর উপরই নির্ভর, ভালো করে জল দিয়ে বেসনটাকে ফেটে নিতে হবে। তোমরা যেটা গ্রাইন্ড করি আমরা করি, যে কুড়নি যেগুলো থাকে তোমার, ওতেই মূলোটাকে কুড়ে নিতে হবে জিরি জিরি করে। নুন দিয়ে দিচ্ছি বেসনের মধ্যে, ভালো করে ফেটিয়ে নেওয়া হচ্ছে। ফেটানোটাই মেন, ভালো করে ফেটিয়ে নিতে হবে। হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ অল্পই দেব। শীতকালে গরম গরম পকোড়া, চা বা কফি দারুণ লাগে। রুমা দেখো উপরে, ওই ঝুমা আমাদের উপরে উঠিয়ে নিল এটা ভালো মতো ফেটানোর জন্য। ভালো করে ফেটিয়ে নেওয়া হচ্ছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো ধনেপাতা। ধনেপাতা কুচিটা দিয়ে দিলাম। এরপর দেবো আমরা হচ্ছে লঙ্কা কুচি। যে যেমন ঝাল খাও সেই মতো লঙ্কা নিয়ে নেবে। এবার একটু চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। আমি ওকে হাত লাগাতে বারণ করলাম, কারণ হাতটা জ্বলবে বলে। ফেটানোর উপর পুরো বললাম যে খেতে খুব ভালো লাগে। যত ফেটানো হবে তত ফ্লফি হবে। এর মধ্যে তোমরা বেকিং পাউডার দিতে পারো, আমি দিইনি। এরপর দিয়ে দিচ্ছি মূলোগুলো। খুব সুন্দর হয় খেতে, বিশ্বাস করো। অবশ্যই করবে বাড়িতে, করে কিন্তু কমেন্ট করবে কেমন লাগলো খেতে। নাহলে কেমন করে বুঝবো বলো তোমাদের কেমন লাগছে। দেখো কেমন করে ফেটানো হচ্ছে। ভালো করে ফেটিয়ে নিলাম। এরপর আমরা এটাকে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, পরপর ছেড়ে দেবো। হাতে করে ছাড়া হবে সবটা। হ্যাঁ, ব্রেড ক্রাম্বসটা দিয়ে দেওয়া হবে, নাহলে কুরকুরে ব্যাপারটা আসবে না। অনেকে কী করে বলতো, সেই ব্যাটারে ডুবিয়ে তারপর ব্রেড ক্রাম্বসটা ওটা লাগানো যায়। যেমন আমরা ডিমের চপ করবো বা ভেজিটেবিল চপ করবো, তখন আমরা ওরকম করে করবো। কিন্তু যখন আমরা এরকম ধরনের কিছু পকোড়া টাকোড়া যখন আমরা করি, তখন আমি এর মধ্যে দিয়ে দিই, তাতেও কুরকুরে ভাবটা চলে আসে। তেলটা গরম হয়ে গেছে। এবার দেখো একটা একটা করে ছেড়ে দেওয়া হচ্ছে। একটা একটা করে ছেড়ে দেওয়া হচ্ছে। ওপর থেকে একটু চাট মশলা ছড়িয়ে দিলেই খুব সুন্দর লাগে খেতে। আর পুরো পেঁয়াজির মতো লাগে খেতে, পুরো পেঁয়াজি, কিন্তু পেঁয়াজি একটু নেই, কিন্তু পেঁয়াজির মতো লাগে। পুরোপুরি নিরামিষ। একটু লাল করে ভেজে নিয়ে উঠিয়ে নেব।
দেখো লাল হয়ে এসছে, পিটোপিট করে নিয়েছিলাম। ঝুমা একটা নতুন ধরনের জিনিস আমাকে শিখিয়েছে, যেটা করে আমি দেখেছি আমার উপকার হচ্ছে, দেখাবে এতে। সবগুলো উঠিয়ে নেওয়ার পর না একটু গ্লাসের পেছন দিক দিয়ে বা যে কোনো দিকে চেপে দেওয়ার পর আবার একটুখানি ফ্রাই করে নিলে, তাহলে ভেতরটা একদম তোমার ভালো মতো ফ্রাই হয়ে যাবে, খেতে খুব সুস্বাদু হয় চপগুলো। ও বেসনের বড়া বা এই চপ ঝুমা খুব ভালো করে। ওদের বাঁকুড়া সাইডের তোমার মেয়ে ওই সব সাইডে ভালো হয় আর কি এগুলো, বেসনের বড়া চপ এগুলো কিন্তু ও খুব সুন্দর করে। এই যে উঠিয়ে নেওয়া হলো সব কটা। নেওয়ার পর এই যে দেখো আমরা গ্লাসের পেছনটা দিয়ে একটু চেপে দিচ্ছি, দেওয়ার পর আবার আমরা তেলে দিয়ে দেবো। আর একবার আমরা তেলে ছেড়ে দেবো, দিয়ে ভেজে নেব। ব্যাস তাহলেই রেডি। বাড়িতে চায়ের সাথে মুড়ির সঙ্গে খুব সুন্দর লাগে খেতে। অবশ্যই করে খাবে এবং আমাকে জানাবে কমেন্ট বক্সে তোমাদের কেমন লাগলো। অবশ্যই রান্না করার পর আমাকে জানাবে রান্নাটা কেমন লাগলো, কেমন টেস্টি হয়েছে তোমাদের। হ্যাঁ, অবশ্যই জানাবে। আর আমি বারবার করে বলছি, যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক দেবে, আর তোমার বন্ধুদের জানানোর জন্য একটুখানি শেয়ার করবে, অন্যান্য বন্ধুরাও যেন জানে। আর নতুন নতুন ভিউয়ার্সরা যারা আসছো অবশ্যই সাবস্ক্রাইব করবে, একদম পুরো বন্ধুটা পাকাপাকি করে নেবে আমার সঙ্গে, অবশ্যই সাবস্ক্রাইব করবে। অবশ্যই এটা দেখবে। দেখো এটা হয়ে এসছে, এবার ঝুমা উঠাবে। ভালো করে ভেজে নেওয়া হচ্ছে, এবার একটা একটা করে উঠিয়ে নেওয়া হবে। এই দেখো গরম গরম মূলোর পকোড়া রেডি। অবশ্যই বাড়িতে করো, করে আমাকে জানাও কেমন লাগলো। আমার তো খুব প্রিয় এটা, আমার মাও খুব ভালোবাসে খেতে। মা পেঁয়াজির থেকে এটাই বেশি ভালোবাসে, বলে করে দে। ব্যাস কমপ্লিট, রেডি টু সার্ভ। একটু গার্নিশিং করে দিয়ে ধনেপাতা লঙ্কা দিয়ে ওপর থেকে একটু চাট মশলা ছিটিয়ে সার্ভ করে দাও, তাহলেই হয়ে গেল। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সঙ্গে থাকবে অবশ্যই তোমরা।